Okay, so good morning, everybody. I can start now. Welcome to the class. We are going to we are doing chemical bond. We are doing chemical bond. Okay, so the chapter is running with this chemical bond. The running chapter is chemical bond. The running chapter is chemical bond. Okay, so be attentive and be interactive. Okay, you must respond when you need to ask me something, or I will ask you something. Okay. At first, you need to know what is chemical bond. At first, you have to say what is chemical bond. I can define chemical bond like two different ways. Number one, the force of attraction. The force of attraction. The force of attraction, or you can say the attraction force. The force of attraction or the attraction force. No problem. The force of attraction, the attraction force. The force of attraction by which? By which two atoms are joined together. Joined together is called chemical bond. Is called chemical bond. The force of attraction by which two atoms are joined together is called chemical bond. Dharo, sodium chlorine, two different atoms. Sodium and chlorine, two different atoms. Sodium and chlorine joined together. Sodium and chlorine. Sodium and chlorine, two different atoms. They are joined together. They are joined together. Tale, sodium and chlorine, two different atoms. Sodium, chlorine, two different atoms. They join together. If they want to join together for long time, or if they make it sustainable, they need an attraction force. They need an attraction force, and that type of attraction force is called electrostatic force. Electrostatic force. Tale, dekho, sodium and chlorine, two different atoms, they can join. Tara join korte pare. Sodium and chlorine, two different atoms, they can join. Tara join korte pare. But if they want to make this sustainable, tara jodi etake sustain korte hoy, tale they need a force. They need an attraction force, and that force is called electrostatic force. At the same time, suppose to say hydrogen wanted to join with another hydrogen atom. Hydrogen atom wanted to join another hydrogen atom. Another hydrogen atom. As a result, H2 is produced. Hydrogen joined with hydrogen. Hydrogen joined with another hydrogen atom. And makes hydrogen, H2. Makes hydrogen. That means there is hydrogen-hydrogen bond over here. And there is also an attraction force between them. And that force is called van der Waals force. Van der Waals force. Tale dekho, two different atoms joined together. But if they want to remain joining,
If they want to make it sustainable, they need a force. They need a force. They need a force, which is attraction force. Attraction force. This is one type of attraction force, electrostatic force. This is another type of attraction force, which is called van der Waals force. And you are defining this type of force. You are defining this type of force. Arthat, tumi define korcho kake, the force. Tumi define korcho kake, the force. That means chemical bond in one type of force of attraction. Chemical bond mane force of attraction. Attraction force. Bond is nothing but attraction force. Tale attraction force is known as bond. Okay. Tale the force, the attraction force, which is required. The attraction force which is required. Required to keep joining. To keep this joining. এই জয়নিংটাকে যদি জয়েন করতে পারে কিন্তু জয়েন থাকতে পারবে কি জয়েন করতে পারে জয়েন থাকতে পারবে কি পারবে তখনই যখন তাদের মধ্যে একটা স্ট্রং অ্যাট্রাকশন ফোর্স কাজ করবে বা যখন তার একটা অ্যাট্রাকশন ফোর্স ক্রিয়েট করবে অ্যাট্রাকশন ফোর্স ক্রিয়েট করবে ঠিক আছে তার মানে সোডিয়াম আর ক্লোরিন একসাথে থাকতে পারবে যদি দে ক্যান প্রোডিউস অ্যাট্রাকশন ফোর্স They can produce attraction force. অথবা তাদের মধ্যে থেকে যে attraction forceটা create হবে, সেই forceটা সাহায্য নিয়ে তারা কি থাকে? And থাকে। তাহলে পরে অনেক সময় একটু misunderstanding থাকে স্টুডেন্টের মধ্যে। Misunderstandingটা হচ্ছে এইরকম যে somebody think যে chlorine sodiumকে attract করে, vice versa sodium chlorineকে attract করে। সোডিয়াম ক্লোরিনকে কাছে টানে ক্লোরিন ভাইস ভার্সা সোডিয়ামকে কাছে টানে এটা হচ্ছে অ্যাট্রাকশন এটা কি এটা হচ্ছে অ্যাট্রাকশন এটা কোনো অ্যাট্রাকশন ফোর্স না এটা হচ্ছে অ্যাট্রাকশন সোডিয়াম ক্লোরিনকে ক্লোরিন সোডিয়ামকে ভাইস ভার্সা কাছে টানে এই কাছে টানাটা কি অ্যাট্রাকশন কাছে টানাটা হচ্ছে অ্যাট্রাকশন বাট কাছে থাকার জন্য কি লাগে অ্যাট্রাকশন ফোর্স থাকতে গেলে কি লাগে অ্যাট্রাকশন ফোর্স গট ইট Yes, sir. ব্যাপারটা হচ্ছে এরকম যে ধরো এরকম না একটা ফ্যামিলি মেক করার জন্য কি হয় একটা একজন জেন্টস একজন লেডি তারা কনসেন্টে আসে যে দে উইল মেক এ ফ্যামিলি তারা একটা ফ্যামিলি তৈরি করবে তো এটা প্রথম একটা অ্যাট্রাকশন কিন্তু তারা যদি ফ্যামিলিটাকে সাসটেইন করতে হয় ফ্যামিলিটাকে চালিয়ে যেতে হয় তাহলে ওই ফ্যামিলিতে কি লাগবে ওই ফ্যামিলিতে টাকা পয়সা লাগবে ওই ফ্যামিলিতে রেগুলার খাবার লাগবে ওই ফ্যামিলিতে একটা মানে অ্যাসেট লাগবে ঠিক না ঘর বাড়ি এই শোনো কি হলো তার মানে কি তারা একজন আরেকজনকে মানে থাকবে বলে ডিসিশন নিছে একজন আরেকজনের কাছে আসছে কিন্তু থাকতে হলে কি লাগবে টাকা পয়সা লাগবে বাড়ি গাড়ি লাগবে ঠিক না তাহলে পরে আমাদের এই টু অপোজিট অ্যাটম বা টু ডিফারেন্ট অ্যাটমের মধ্যে অ্যাট্রাকশন কাজ করে সেটা হচ্ছে অ্যাট্রাকশন বাট যখন তারা জয়েন করার পরে তারা এই জয়নিংটা দে মেক ইট সাস্টেইনেবল এটা সাস্টেইন করার জন্য কি লাগবে অ্যাট্রাকশন ফোর্স And that attraction force is called chemical bond. Which is called chemical bond. Understand? Yes, sir, I mean the attraction force is a chemical bond. Yes, attraction force is a chemical bond. Attraction force is a chemical bond. Arthat, sodium chlorine ekshathe thakte hole je force lagbe seta attraction force. Which is called chemical bond. Hydrogen er sathe ekshathe thakte hole je force dorkar sei force ta hocche attraction force. Ar oita hocche chemical bond. ওইটা হচ্ছে কেমিক্যাল বন্ড তাহলে তোমরা অ্যাট্রাকশন আর অ্যাট্রাকশন ফোর্সের মধ্যে একটু ডিফারেন্সিয়েট করো অ্যাট্রাকশন হচ্ছে কি সোডিয়াম ক্লোরিন ভাইস ভার্সা ক্লোরিন সোডিয়ামকে কাছে টানবে ওই কাছে টানাটা হচ্ছে অ্যাট্রাকশন কিন্তু থাকতে হলে কি লাগে থাকে কিভাবে
জয়েন থাকে কিভাবে? অ্যাট্রাকশন ফোর্সের সাহায্যে, অ্যাট্রাকশন ফোর্সের সাহায্যে। সেই ফোর্সটাকে বলা হয় কেমিক্যাল বন্ড। তার মানে হচ্ছে আমরা যদি বলি কোন কেমিক্যাল বন্ড স্ট্রং, কোন কেমিক্যাল বন্ড স্ট্রং, তার মানে তার অ্যাট্রাকশন ফোর্স স্ট্রং। কোন কেমিক্যাল বন্ড উইক, তাহলে তার অ্যাট্রাকশন ফোর্স উইক। আন্ডারস্টুড? আমরা যদি বলি যে কোন একটা বন্ড স্ট্রং, তাহলে তার অ্যাট্রাকশন ফোর্স স্ট্রং। কোন একটা বন্ড উইক, তাহলে তার অ্যাট্রাকশন ফোর্স উইক। ঠিক কিনা? Yes, sir. আচ্ছা, সো কেমিক্যাল বন্ড, দ্য ফোর্স অফ অ্যাট্রাকশন বাই হুইচ টু অ্যাটমস আর জয়েন টুগেদার ইজ কল কেমিক্যাল বন্ড। ইউ ক্যান মেনশন দিস ফর দ্য ডেফিনেশন অফ কেমিক্যাল বন্ড, বাট অন দ্য আদার হ্যান্ড আই উইল রাইট ডাউন অ্যানাদার ডেফিনেশন। এরকম, ইন অর্ডার টু অবটেইন ইলেকট্রনিক কনফিগারেশন অফ নিয়ারমোস্ট ইনার্ট গ্যাস ওয়েন টু অ্যাটমস আর জয়েন্ট টুগেদার by exchanging or sharing electron between themselves then it is called কেমিক্যাল বন্ড। দেন ইট ইজ কল্ড কেমিক্যাল বন্ড। দিস ইজ অ্যানাদার ডেফিনেশন, দিস ইজ অ্যানাদার ডেফিনেশন। ইউ ক্যান রাইট ইট ডাউন অলসো, ইউ ক্যান মেনশন দিস অলসো। অ্যান্ড এই ডেফিনেশন দেয়ার ইজ সাম অ্যাডভান্টেজেস, এই ডেফিনেশনে দেয়ার ইজ সাম অ্যাডভান্টেজেস। কি অ্যাডভান্টেজেস? দেখো তুমি কিভাবে বলতেছো, দেখো in order to obtain the electronic configuration of nearmost inert gas, tar mane tumi clear korteso je dui ta atom keno join korbe, dui ta atom kokhon join kore, keno join kore, eta clear hoye jacche ekhan theke je in order to obtain the electronic configuration of nearmost inert gas. Acha tale amra we could understand je keno tara join korbe. আর সেকেন্ড পার্ট কি বলতেছে, ওয়েন টু অ্যাটমস আর জয়েন টুগেদার বাই এক্সচেঞ্জিং অর শেয়ারিং ইলেকট্রন, বাই এক্সচেঞ্জিং অর শেয়ারিং ইলেকট্রন বিটুইন দেমসেলভস। অ্যান্ড তারা কিভাবে জয়েন করে, ইদার ইলেকট্রন এক্সচেঞ্জ করে অর ইলেকট্রন শেয়ার করে বিটুইন দেমসেলভস তাদের মধ্যে, দেন ইট ইজ কল কেমিক্যাল বন্ড। তার মানে এই ডেফিনেশন মোর হেল্পফুল, এই ডেফিনেশনটা মোর হেল্পফুল ফর দ্য আন্ডারস্ট্যান্ডিং অফ কেমিক্যাল বন্ড। And it replies যে অ্যাকচুয়ালি কেমিক্যাল বন্ড মানে দুইটা অ্যাটম এর মধ্যে একটা কিছুর এক্সচেঞ্জিং হবে, কোনো কিছু শেয়ার হবে, সেটা হচ্ছে কি কেমিক্যাল বন্ড। ওকে, সো দিস ইজ অ্যানাদার ডেফিনেশন। ইউ ক্যান আস্ক মি যে স্যার যদি কেমিক্যাল বন্ডের ডেফিনেশন আসে তাহলে হোয়াট শুড উই রাইট, আমাদের কি লেখা উচিত হবে। উই গট কনফিউজ, কনফিউজ হয়ে গেলাম। লিসেন, যখন ওয়ান মার্কের কোশ্চেনের এগেনস্টে আনসার করবা, দ্যাট মিন্স কোন একটা ক্রিয়েটিভ কোশ্চেনের এতে আসছে হোয়াট ইজ কেমিক্যাল বন্ড, দেন এইটা মেনশন করবা। যখন কোন ক্রিয়েটিভ কোশ্চেনের এতে নলেজ বেস কোশ্চেন হিসেবে আসছে যে হোয়াট ইজ কেমিক্যাল বন্ড, তাহলে ফার্স্ট এটা মেনশন করবা। বাট কেমিক্যাল বন্ডে, यस স্যার, আমরা এই যে কেমিক্যাল বন্ডের এই ইয়াটা সহ একটা কি एग्जांपल দিয়ে দিব, ডেফিনিশনটা কি সহ একটা एग्जांपल দিয়ে দিব। না না, মানে যখন কোনো নলেজ বেস কোশ্চেন হয় তখন ডেফিনিশন যখন চায় তখন সেটা ডেফিনিশনই ডিজার্ভ করে,
ওটা ডেফিনেশনই ডিজার্ভ করে, ওখানে আর এক্সট্রা কিছু দিতে নাই, কারণ ওখানকার মার্ক কি ওয়ান মার্ক, তুমি এক্সাম্পল না দিলে কি আমি ওয়ান মার্ক দিব না, আর তুমি ওয়ান এক্সাম্পল দিলে কি আমি তোমাকে ওয়ান অ্যান্ড হাফ দিতে পারবো, পারবো না। সো দ্যাট যখন কোনো ডেফিনেশন চাইবে সেখানে ডেফিনেশন দিয়ে ফুল স্টপ দিয়ে দিবা। ওকে, এবার আসো যে তাহলে সেকেন্ডটা কখন, তা হচ্ছে যখন মানে ইউ হ্যাভ গেট, ইউ উইল গেট মানে ম্যানি মোর অপরচুনিটি, ইউ উইল গেট ম্যানি মোর অপরচুনিটি টু রাইট ইট ডাউন, তুমি অনেক সুযোগ পাবা এটা লেখার মতো, এটা লেখার মতো অনেক চান্স চান্স পাবা। কখন? যখন তুমি কোনো কিছু এক্সপ্লেইন করবা, কেমিক্যাল বন্ড রিলেটেড কিছু এক্সপ্লেইন করবা, কেমিক্যাল বন্ড রিলেটেড কোনো কিছু যখন এক্সপ্লেইন করবা তখন এইটা তোমাকে অনেক হেল্প করবে। দিস ডেফিনেশন উইল হেল্প ইউ এ লট, এটা তোমাকে তখন অনেক হেল্প করবে। সো রিমেম্বার দিস ওয়ান, রিমেম্বার দিস ওয়ান, ইট উইল অ্যাপ্লাই ওয়েন জাস্ট এ ডেফিনেশন, ওয়েন জাস্ট এ ডেফিনেশন, আর এটা উইল অ্যাপ্লাই ওয়েন ইট ইজ ডেফিনেশন কাম এক্সপ্লেনেশন, ডেফিনেশন কাম ডিসকাশন। আন্ডারস্টুড? Yes, sir. Okay, so this is the definition of chemical bond. Now, types of chemical bond. Types of chemical bond. You know, there are three types of chemical bond. There are three types of chemical bond. One type bond is called ionic or electrovalent bond, ionic or electrovalent, ionic or electrovalent bond. Second is called covalent bond, covalent bond, and third is called metallic bond, and third is called metallic bond. And these are the three types of chemical bond, these are the three types of chemical bond: ionic bond or electrovalent bond, covalent bond and metallic bond. Although HSC তে তোমরা যে জানবা যে there are four types of bond, HSC তে জানবা there are four types of bond, that means there is another type of bond. So if you see, see somebody tells the what you say, we know that there are four types of bond, তুমি বলো yes it is correct, but in our syllabus it is mentioned that there are three types of bond. Understood? Yes, sir. Sir, ওই বন্ডের নাম কি? আচ্ছা, তুমি যদি সেই তোমরা যদি সেই বন্ডটার নাম জানতে চাও তাহলে আমি এটা রেড কালার দিয়ে লিখলাম, তার মানে এটা অপশনাল। ওই বন্ডের নাম হচ্ছে কোঅর্ডিনেট কোভ্যালেন্ট বন্ড, ওটা হচ্ছে কোঅর্ডিনেট কোভ্যালেন্ট বন্ড। নেক্সট টাইম আসবে ওটা হবে কোঅর্ডিনেট কোভ্যালেন্ট বন্ড, কোঅর্ডিনেট কোভ্যালেন্ট বন্ড, মানে ওটা কোভ্যালেন্ট বন্ডেরই একটু ডিফারেন্ট টাইপ, কোভ্যালেন্ট বন্ডের একটু ডিফারেন্ট টাইপ, এই জন্য ওটাকে নাম দেওয়া হচ্ছে কোঅর্ডিনেট কোভ্যালেন্ট বন্ড। আচ্ছা, সো ফ্রম দিস পার্ট ইউ কেন টু নো হোয়াট ইজ কেমিক্যাল বন্ড। ইফ আই আস্ক ইউ হোয়াট ইজ কেমিক্যাল বন্ড, ইফ আই নিড টু এক্সপ্লেইন কেমিক্যাল বন্ড, ইফ আই ওয়ান্টেড টু আস্ক you how many types of chemical bond, then you can answer from this part. Okay, tale ei part theke ei answer gulo tumra quick response korte parba hopefully. Okay, so start korbo amra the first type of chemical bond, ta hocche ionic bond. Dekho, I mentioned the ionic bond is also known as electrovalent bond, ionic bond is also known as electrovalent bond, but oi electrovalent bond ek mane ionic the also known as electrovalent bond, eta mind e rakho, এটা জাস্ট মাইন্ডে রাখো, দিস ইজ এনাফ, বাট ইন প্র্যাকটিস আমরা কি বলবো, আয়নিক বন্ড, ইন প্র্যাকটিস আয়নিক বন্ড, ইন প্র্যাকটিস আয়নিক বন্ড। ওকে, আচ্ছা আয়নিক বন্ড, আয়নিক বন্ড,
and you will paste je ionic bond definition jokhon dibo tokhon tumra ekta jinish feel korba seta ami age definition ta mention kore nei in order to obtain the electronic configuration of nearmost inert gas when two atoms are exchanged electron and joined together, then it is called ionic bond. কেমন হলো ব্যাপারটা দেখো তো? Second definition এর benefit পাইছো? This is the benefit of the second definition of chemical bond. দেখছো chemical bond এর second definition টা কিভাবে help করলো? Electron and joined together, then it is called ionic bond. তখন এটা হচ্ছে ionic bond. যখন তারা exchange করে, সেটা হবে ionic bond. Got it? Yes, sir. তাহলে এটা একবার read করবা. Rifat. Yes, sir. Rifat. Yes, sir. Reading করো. Sir, ionic bond. Ionic bond, in order to obtain the electronic configuration of nearmost inert gas when two atoms are exchanged electron and joined together, then it is called ionic bond. Very good. Okay. Then it is called ionic bond. Mane tar mane tumra eta read kore mane clear hola reading ta and etai ekta practice hoye gelo. Ionic bond bole. So this is done je what is ionic bond. This is done. So what is ionic bond? আচ্ছা তারপরে তুমি এইভাবে বলতেছো, তারপরে কি বলতেছো তুমি? ডিটেইলে বলতেছো এবার। এবার তুমি ডিটেইলে বলবা। কি ডিটেইলে বলবা? ঠিক আছে, খুব করে দেখো, এগুলো নোট করে রাখার মতো ব্যাপার। ডিটেইলে বলতেছে এরকম যে when ionic bond forms, then metal donates electron. When ionic bond forms, then metal donates electron. When ionic bond forms, then metal donates electron and becomes positive ion. এবং সেটা কিসে কনভার্ট হয়? পজিটিভ আয়ন। তারপরে ব্র্যাকেটে লিখবা ক্যাটায়ন, কারণ পজিটিভ আয়ন ইজ নোন অ্যাজ ক্যাটায়ন। দেন কমা, সিমালটেনিয়াসলি নন মেটাল অ্যাকসেপ্টস দ্যাট ইলেকট্রন and becomes negative ion বলে ব্র্যাকেটে anion, negative ion তাহলে ব্র্যাকেটে anion, then full stop. Then বলতেছো this cation and anion, this cation and anion
are added together. Added together, but joined together. Joined bolo. Joined together by means of electrostatic force. Electrostatic force. By means of electrostatic force. মনে আছে আমি বলেছিলাম এক জায়গাতে যে there is electrostatic force. Are joined together by means of electrostatic force. এইটা হচ্ছে description. তাহলে এই description থেকে তুমি কি জানতেছো? যে when ionic bond forms, then metal donates electron and becomes positive ion, which is called cation. Simultaneously, non-metal accepts that electron and becomes negative ion, which is called anion. These cation and anion are joined together. And কিভাবে joined থাকে? By means of electrostatic force. By means of electrostatic force. এটা হচ্ছে ডিটেইলটা। এটা হচ্ছে ডিটেইলিং। ফার্স্টে বলতেছো আয়নিক বন্ডের ডেফিনেশন কি? সেকেন্ড বলতেছো যে এটা ডিটেইল কি? কিভাবে আয়নিক বন্ড ফর্ম করে? কিভাবে আয়নিক বন্ড ফর্ম করে? And it is essential, you know, it is essential to express. You need to say this. তোকে এটা বলতে হবে তো। স্যার নিচের পার্টটা মুছেন না। হ্যাঁ আমি মুছি নাই, দেখো না এই যে আমি সেভাবেই গেছি। আচ্ছা তারপরে কি বলতেছে দেখো, দ্য কেমিক্যাল বন্ড সরি দ্য কম্পাউন্ড দ্য কম্পাউন্ড দ্য কম্পাউন্ড বিয়ারিং ionic bond known as ionic compound, known as ionic compound. দেখো তুমি বলতেছো, আমি না, তুমি আমার কাছ, আমি তোমার কাছ থেকে যে বুঝতে চাচ্ছি যে আমাকে তুমি ionic compound, ionic bond এর ডিটেইলটা বুঝায় বলো, তুমি কি শিখছো? তুমি আমাকে সব বলতে গল্পের মতো করে অথবা আমাকে শোনাচ্ছ তুমি যে এই যে এসো আমরা এইটা নিয়ে একটু ডিসকাস করি, তোমার কথাগুলো আমি শুনতেছি আর আমি নোট করতেছি, তোমার তোমার কথাই আমি শুনতেছি এবং শুনে শুনে সেটা নোট করতেছিলাম, যে তুমি বলতেছো আমাকে যে দ্য কম্পাউন্ড বিয়ারিং আয়নিক বন্ড ইজ নোন অ্যাজ আয়নিক কম্পাউন্ড, তার মানে যে কম্পাউন্ডের মধ্যে আয়নিক বন্ড থাকে সেটাই হলো আয়নিক কম্পাউন্ড, আয়নিক কম্পাউন্ড। এখন আমি বলতে চাচ্ছি যে কিছু এক্সাম্পল দিয়ে দাও না, কিছু এক্সাম্পল দাও না, তখন তুমি এক্সাম্পল দিচ্ছ। দেখছো আমরা কিভাবে যাচ্ছি, মানে আমরা এমন ভাবে যাচ্ছি যে বলতেছি বলতেছি আরেকজন শুনতেছে শুনতেছে বলছি বলছি আরেকজন শুনছে শুনছে, এমন একটা ব্যাপার। তো এক্সাম্পল চাচ্ছি এবার আমরা, ফার্স্টে বললাম যে আয়নিক বন্ড কি, সেকেন্ড বললাম যে আয়নিক বন্ড কিভাবে হয়, থার্ড হচ্ছে যে আয়নিক কম্পাউন্ড কি, তারপরে বলতে চাচ্ছি যে আয়নিক কম্পাউন্ডের এক্সাম্পল কি। তো আয়নিক কম্পাউন্ডের এক্সাম্পল ম্যানি মোর এক্সাম্পল আছে, বাট আমরা এখন দেখো কিছু এক্সাম্পল এইভাবে ক্রিয়েট করব, এটা লেখা হলে মুছে ফেললাম, আর না হলে পরে যারা পারোনি তারা রেকর্ড দেখে করবে।
Okay, so could you complete? Sodium plus, potassium plus, magnesium 2 plus, calcium 2 plus. আর ওয়ান মোর ক্যাটায়ন দিব আমি ওয়ান মোর ক্যাটায়ন দিব এনএইচ ফোর প্লাস এনএইচ ফোর প্লাস আচ্ছা সো ইউ মে কমপ্লিটেড হ্যাঁ ওকে সো স্টার্ট করি আমরা তাহলে ক্যাটায়ন গুলো আইডেন্টিফাই করো ক্যাটায়ন আইডেন্টিফাই করো ক্যাটায়ন হিসেবে কমন ক্যাটায়ন সোডিয়াম প্লাস কমন ক্যাটায়ন সোডিয়াম প্লাস পটাশিয়াম প্লাস ম্যাগনেসিয়াম টু প্লাস ক্যালসিয়াম টু প্লাস আর হচ্ছে অ্যামোনিয়াম প্লাস অ্যামোনিয়াম সোডিয়াম পটাশিয়াম ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম অ্যামোনিয়াম সোডিয়াম প্লাস পটাশিয়াম প্লাস ম্যাগনেসিয়াম টু প্লাস ক্যালসিয়াম টু প্লাস অ্যামোনিয়াম ওয়ান প্লাস তাহলে এগুলো হচ্ছে ক্যাটায়ন দে আর কমন ক্যাটায়ন হ্যাঁ আর এরা হচ্ছে কমন অ্যানায়ন ক্লোরিন মাইনাস ক্লোরাইড ক্লোরিন মাইনাস ক্লোরাইড অক্সিজেন মাইনাস অক্সাইড সালফেট মাইনাস সালফেট সালফেট নাইট্রেট নাইট্রেট আচ্ছা আমি কিছু করব তোমরাও কিছু করবা আমি সোডিয়ামেরটা শেষ করব তোমরা পটাশিয়ামেরটা বলবা আমি ম্যাগনেসিয়াম করব তোমরা ক্যালসিয়াম বলবা ঠিক আছে রেডি তো সবাই রেডি আমি বললাম যে সোডিয়াম আর ক্লোরিন হবে সোডিয়াম ক্লোরাইড আমি বললাম সোডিয়াম আর ক্লোরিন তাহলে হবে সোডিয়াম ক্লোরাইড সোডিয়াম আর অক্সিজেন তাহলে হবে এনএ টু ও সোডিয়াম আর সালফেট তাহলে হবে এনএ টু এস ও ফোর সোডিয়াম আর নাইট্রেট তাহলে হবে এনএ এনও থ্রি এনএ এনও থ্রি তোমরা বুঝতে পারছো যে কিভাবে করতেছি আমি তাহলে দেখো সোডিয়াম প্লাস ক্লোরিন মাইনাস একটা সোডিয়াম একটা ক্লোরিনের সাথে অ্যাড হবে সোডিয়াম প্লাস ক্লোরিন মাইনাস একটা সোডিয়াম একটা ক্লোরিনের সাথে অ্যাড হবে সোডিয়াম প্লাস কিন্তু অক্সিজেন তো টু মাইনাস তাহলে সোডিয়াম কি লাগবে টু এনএ টু ও সোডিয়াম প্লাস কিন্তু সালফেট তো টু মাইনাস তাহলে সোডিয়াম লাগবে দুইটা সোডিয়াম প্লাস নাইট্রেট মাইনাস তাহলে সোডিয়াম নাইট্রেট ঠিক আছে এটা সোডিয়াম দিয়ে করলাম আমি তোমরা পটাশিয়ামটা করে ফেলো করে ফেলো পটাশিয়াম একটা করে ফেলো আচ্ছা এবার মিলে দাও সবারটা ঠিক হয়েছিল কোনো মিস্টেক নাই তো কারোই নো স্যার আচ্ছা এবার আমি করবো ম্যাগনেসিয়ামেরটা ম্যাগনেসিয়াম ক্লোরিন ম্যাগনেসিয়াম ক্লোরিন সাথে ম্যাগনেসিয়াম অক্সিজেনের সাথে ম্যাগনেসিয়াম সালফেটের সাথে ম্যাগনেসিয়াম নাইট্রেটের সাথে ম্যাগনেসিয়ামটা এমন কেন দেখো ম্যাগনেসিয়াম তো টু প্লাস এটা তো ওয়ান মাইনাস ম্যাগনেসিয়াম টু প্লাস এটা তো ওয়ান মাইনাস তাহলে এফ টু লাগবে সিএল মাইনাস সিএল টু লাগবে
কিন্তু ম্যাগনেসিয়াম 2 প্লাস অক্সিজেন 2 মাইনাস তাহলে একটা একটা ম্যাগনেসিয়াম 2 প্লাস সালফেট 2 মাইনাস একটা একটা ম্যাগনেসিয়াম 2 প্লাস নাইট্রেট তো 1 মাইনাস তাহলে নাইট্রেট কিভাবে লিখতে হবে এই যে হোল 2 কিভাবে দেখা যাবে ব্র্যাকেটে রেখে হোল 2 ব্র্যাকেটে রেখে হোল 2 এই ম্যাগনেসিয়াম এটা করলাম এবার ক্যালসিয়াম করো তোমরা ক্যালসিয়াম করো স্যার এখানে স্যার এখানে MgNO3 হোল 2 স্যার এখানে হোল 2 টা কিভাবে এটা একটু বুঝিয়ে দিবেন মানে কারণ এই নাইট্রেট পুরোটাই তো মাইনাস এই নাইট্রেটের পুরোটা মিলেই মাইনাস কথা বুঝছ নাই তুমি যদি নাইট্রেট হোল 2 না দাও তাহলে হবে না তো কারণ এই পুরোটা না এই পুরোটা মিলেই তো মাইনাস আছে কথা বুঝছো নাইট্রেট মানে তোমার নাইট্রেট যেমন তুমি ক্লোরিনের পাশে সিএল টু লিখতেছ কিন্তু এসও ফোর এর পাশে কেমন টু লিখবা এভাবে কেমন দেখাবে এটা এই জন্য হ্যাঁ দেখো আবার ম্যাগনেসিয়াম একটা হইলো কিনা ম্যাগনেসিয়াম একটা হলো কিনা আমি কিন্তু যাদের কাছ থেকে কোন মানে অর্থাৎ আমি কোশ্চেন করেছি তুমি রিপ্লাই দিতে পারো নাই মেসেজও দাও নাই তাহলে यस স্যার ম্যাগনেসিয়াম একটা হয়েছে হ্যাঁ মানে ওই আমি কিন্তু পরে তাদেরকে কল করব বাসায় যে কেন আমি তার কথা শুনতে পারিনি কেন সে মেসেজ মেসেজও দেয়নি আমাকে আচ্ছা ম্যাগনেসিয়াম একটা করলে পরে কি হয় ক্যালসিয়াম একটা করলে পরে হয় ক্যালসিয়াম এর ফ্লোরিন ক্যালসিয়াম ফ্লোরাইড ক্যালসিয়াম ফ্লোরিন ক্যালসিয়াম ক্লোরাইড ক্যালসিয়াম অক্সিজেন ক্যালসিয়াম অক্সাইড ক্যালসিয়াম সালফেট ক্যালসিয়াম সালফেট ক্যালসিয়াম নাইট্রেট হলে ক্যালসিয়াম নাইট্রেট ডিড ইট হ্যাঁ এবার আসো লাস্টেরটা অ্যামোনিয়াম লাস্টেরটা হচ্ছে অ্যামোনিয়াম লাস্টেরটা হচ্ছে অ্যামোনিয়াম এইটা নিয়ে একটু কথা আছে কথাটা হচ্ছে সোডিয়াম মেটাল এটা মেটাল আয়ন পটাশিয়াম মেটাল মেটাল আয়ন ম্যাগনেসিয়াম মেটাল মেটাল আয়ন ক্যালসিয়াম মেটাল মেটাল আয়ন কিন্তু অ্যামোনিয়াম এটা তো কোনো এলিমেন্ট না অ্যামোনিয়াম এটা কোনো এলিমেন্ট না তার মানে এটা স্পেশাল ঠিক আছে এটা এখানে আমাদের জন্য স্পেশাল এটা রেডিক্যাল এটা হচ্ছে রেডিক্যাল তার মানে এটা হচ্ছে রেডিক্যাল এটা একটা ক্যাটায়ন এটা একটা রেডিক্যাল এটা একটা ক্যাটায়ন মনে করো এটা কেমন আমি বলি তোমাদের ধরো সোডিয়াম ক্লোরাইড সোডিয়াম ক্লোরাইড এই সোডিয়াম ক্লোরাইডটা যদি ব্রেক করে তাহলে সোডিয়াম পজিটিভ হবে ক্লোরিন নেগেটিভ হবে সোডিয়াম ক্লোরাইড যদি ব্রেক করে তাহলে সোডিয়াম পজিটিভ হবে ক্লোরিন নেগেটিভ হবে আর যদি এটা অ্যামোনিয়াম ক্লোরাইড হইতো অ্যামোনিয়াম ক্লোরাইড আর এটাও যদি ব্রেক করতো তাহলে হইতো অ্যামোনিয়াম প্লাস পজিটিভ আর ক্লোরিন নেগেটিভ দেখছো তাহলে তার মানে হচ্ছে এটা কি আলাদা হয়ে যাচ্ছে আলাদা হয়ে যাচ্ছে না কিন্তু মানে নাইট্রোজেন হাইড্রোজেন কি মানে নাইট্রোজেন হাইড্রোজেন আলাদা হয়ে যাচ্ছে কিন্তু হচ্ছে না তার মানে একটা সোডিয়াম আয়ন যে বিহেভ করে অ্যামোনিয়াম সেই বিহেভটাই করে অ্যামোনিয়াম সেই বিহেভটা করে মানে সলিউশনের মধ্যে ধরো এটা একটা সলিউশন এটা একটা সলিউশন এই সলিউশনে তুমি যদি সোডিয়াম ক্লোরাইড ডিসলভ করো সোডিয়াম ক্লোরাইড ডিসলভ করতে পারবা সোডিয়াম ক্লোরাইড ডিসলভ করো সোডিয়াম ক্লোরাইড ডিসলভ করতে পারবা এবং সোডিয়াম ক্লোরাইড যখন ডিসলভ হবে তখন সেখানে সোডিয়াম আয়ন থাকবে ক্লোরাইড আয়ন থাকবে সোডিয়াম আয়ন থাকবে ক্লোরাইড আয়ন থাকবে এখন তুমি যদি ওর মধ্যে অ্যামোনিয়াম ক্লোরাইড অ্যাড করো অ্যামোনিয়াম ক্লোরাইড অ্যাড করো তাহলেও সেখানে দেখা যাবে যে কি হবে জানো এর ভিতরে অ্যামোনিয়াম আয়ন থাকবে এন্ড ক্লোরাইড আয়ন থাকবে অ্যামোনিয়াম আয়ন ক্লোরাইড আয়ন তার মানে সব বিহেভিয়ার তার কার মতো আয়নিকের মতো না কার মতো আয়নিকের মতো বিহেভ করতেছে তাহলে এই কারণে অ্যামোনিয়াম যে কম্পাউন্ড হবে অ্যামোনিয়াম সল্ট হবে অ্যামোনিয়াম সল্ট হবে অ্যামোনিয়াম যে কম্পাউন্ডে থাকবে সেটাকে কনসিডার করবা কি হিসেবে আয়নিক কম্পাউন্ড হিসেবে কি হিসেবে আয়নিক কম্পাউন্ড তাহলে অ্যামোনিয়াম থাকলে অ্যামোনিয়ামের যে কম্পাউন্ড হবে ওই কম্পাউন্ড কি কম্পাউন্ড হবে আয়নিক কম্পাউন্ড ওই কম্পাউন্ড কি কম্পাউন্ড হিসেবে আয়নিক কম্পাউন্ড হিসেবে কাজ করবে এটা মাইন্ডে রাখো
যে এটা আয়নিক কম্পাউন্ড হিসেবে কাজ করবে বা এটা আয়নিক কম্পাউন্ড ফর্ম করবে। আচ্ছা তাহলে অ্যামোনিয়াম যদি থাকে আর এরা থাকে তাহলে পরে কি হবে? অ্যামোনিয়াম ফ্লোরিন সরি অ্যামোনিয়াম ফ্লোরিন অ্যামোনিয়াম ফ্লোরাইড অ্যামোনিয়াম ক্লোরিন অ্যামোনিয়াম ক্লোরাইড অ্যামোনিয়াম অক্সিজেনের সাথে যদি থাকে তাহলে তো অ্যামোনিয়াম তো প্লাস ওয়ান আর অক্সিজেন তো হলো টু মাইনাস, তাইলে এটা হোল টু ও হবে। অ্যামোনিয়াম তো প্লাস ওয়ান, সালফেট তো টু মাইনাস, তাহলে কি হবে? অ্যামোনিয়াম হোল টু সালফেট, দেখছো? তার মানে লেফটেও কি হইতে পারে, ব্র্যাকেট থাকতে পারে, লেফটেও ব্র্যাকেট থাকতে পারে, ঠিক না? দেখছো লেফটে ব্র্যাকেট। আচ্ছা এবার শেষেরটা নাইট্রেট, অ্যামোনিয়াম প্লাস ওয়ান নাইট্রেট মাইনাস টু, এই দেখো ওই নাইট্রেটে ব্র্যাকেট নাই, অ্যামোনিয়াম নাইট্রেট। তাহলে এই হচ্ছে তোমার দ্য কমন দ্য মোস্ট কমন এক্সাম্পল অফ আয়নিক কম্পাউন্ড, দ্য মোস্ট কমন এক্সাম্পলস অফ আয়নিক কম্পাউন্ড। আয়নিক কম্পাউন্ড ইজ দ্য মোস্ট কমন এক্সাম্পল, দিজ আর দ্য মোস্ট কমন এক্সাম্পল, দিজ আর দ্য মোস্ট কমন এক্সাম্পল, এরাই হলো আয়নিক কম্পাউন্ডের মোস্ট কমন এক্সাম্পল। তাহলে তোমরা দেখছো কিভাবে এই টেবিলের মধ্যে দিয়ে এটা দেখে ফেললা, এই টেবিলটার মধ্যে দিয়ে এই জিনিসটা ক্লিয়ার হচ্ছে যে তোমার আসলে একটা আয়নিক বন্ড ফর্ম করার জন্য দরকার হচ্ছে ক্যাটায়ন আর অ্যানায়ন। আয়নিক বন্ড ফর্ম করার জন্য তোমার দরকার হচ্ছে ক্যাটায়ন আর কি অ্যানায়ন, ক্যাটায়ন অ্যানায়ন চাই তোমার। তো আমি তোমাকে এখান থেকে কোনো একটা ক্যাটায়ন দিলাম আর ওখান থেকে কোনো একটা অ্যানায়ন দিলাম, তুমি কি বলে দিতে পারবে না যে কোনা এই এই তাহলে আয়নিক কম্পাউন্ড কোনটা বা আয়নিক কম্পাউন্ডের ফর্মুলা কি হবে, ঠিক কি না? Yes sir. Vice versa. Vice versa. জি স্যার। তোমাকে যদি আমি একটা কম্পাউন্ড দিয়ে বলি এইটার ক্যাটায়ন পার্ট আর অ্যানায়ন পার্ট সেপারেট করো, ক্যাটায়ন পার্ট অ্যানায়ন পার্ট সেপারেট করো, তুমি কিন্তু সেটাও করতে পারবা, রাইট ইউ আর? Yes sir. Yes sir. Okay, so this way তে আমাদের লার্নিংটা সাস্টেইনেবল লার্নিং হবে, বা যেটাকে বলা হয় ক্লিয়ার লার্নিং, প্রপার লার্নিং। আচ্ছা না আমরা একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিব, সেটা হলো ফরমেশন অফ আয়নিক কম্পাউন্ড। ফরমেশন অফ আয়নিক কম্পাউন্ড, ফরমেশন অফ আয়নিক কম্পাউন্ড। আচ্ছা তোমাকে যখন কোন আয়নিক কম্পাউন্ডের ফরমেশন এক্সপ্লেইন করতে হবে, কোন আয়নিক কম্পাউন্ডের ফরমেশন ডিসক্রাইব করতে হবে, তখন তুমি ওই যে ডিটেইলটা বলবা, আয়নিক কম্পাউন্ডের ডেফিনেশন কি, আয়নিক বন্ডের ডেফিনেশন কি, আয়নিক বন্ডের ডেফিনেশন কি, আয়নিক কম্পাউন্ডের ডেফিনেশন কি, ওই ডিটেইলটা বলবা, কথা বুঝতে পারছো? মানে তোমার কোশ্চেন হলো যে ফরমেশন অফ আয়নিক কম্পাউন্ড শেয়ার করা, মানে এক্সপ্লেইন করা, আয়নিক কম্পাউন্ডের ফরমেশনটা এক্সপ্লেইন করা। তো এক্সপ্লেইন করতে হলে তুমি আয়নিক বন্ডে আয়নিক বন্ডের যে ডেফিনেশন দিলাম, তারপরে যে প্রসেসটা শেয়ার করলাম, পরে যে আয়নিক কম্পাউন্ডের ডেফিনেশন দিলাম, ওই পর্যন্ত আসবা, ওই পর্যন্ত ইউ মাস্ট রাইট ইট ডাউন। ওই পর্যন্ত আসার পরে তারপরে তুমি যেটা দিয়ে তোমাকে ফরমেশনটা এক্সপ্লেইন করতে হবে, যেটা দিয়ে তোমাকে এক্সপ্লেইন করতে হবে সেটাই শুধু নিবা। এক্সাম্পল কি, সোডিয়াম ক্লোরাইড, ইউ আর সাপোজ টু গিভেন সোডিয়াম ক্লোরাইড, ইউ আর সাপোজ টু গিভেন সোডিয়াম ক্লোরাইড। মানে তোমার কোশ্চেনটা হচ্ছে যে এইরকম যে ডিসক্রাইব দ্য ফরমেশন অফ দিস কম্পাউন্ড, ডিসক্রাইব দ্য ফরমেশন অফ দিস কম্পাউন্ড, তখন তুমি ফার্স্টে বলবা যে দিস ইজ অ্যান আয়নিক কম্পাউন্ড, তারপরে তুমি ওই কথাগুলো বলবা যে কথাগুলো এতক্ষণ লিখছো, তারপরে থেকে কি লিখবা সেটা বলে দিচ্ছি। এরপরের কাজ কি, সোডিয়াম ক্লোরাইডের ফরমেশন যখন এক্সপ্লেইন করবা তখন তোমার কাজ কি, তখন তোমার কাজ হবে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হচ্ছে ফরমেশন অফ ক্যাটায়ন, ফরমেশন অফ ক্যাটায়ন। তাহলে তোমাকে ফার্স্টে কি করতে হবে, ক্যাটায়নটা ফর্ম করতে হবে, ফার্স্টে কি করতে হবে, ক্যাটায়ন ফর্ম করতে হবে, ক্যাটায়নটা ফর্ম করতে হবে। তো ক্যাটায়ন ফর্ম করার জন্য তুমি জানবা যে ক্যাটায়নটা কি, সোডিয়াম যার অ্যাটমিক নাম্বার কত, 11, যার কনফিগারেশন কি 1s2 2s2 2p6 3s1, সোডিয়াম সোডিয়াম প্লাস,
সোডিয়াম হচ্ছে 11 1s2 2s2 2p6 3s1 তারপরে কি দেখাবা সোডিয়ামকে সোডিয়ামকে কি করবে জানো এটা দেখবা যে সোডিয়াম তখন কি করবে সোডিয়াম প্লাস আয়ন ফর্ম করবে এন্ড 1 ইলেকট্রন কি করবে রিমুভ করবে 1 ইলেকট্রন এলিমিনেট করবে 1 ইলেকট্রন ডোনেট করবে তাহলে সোডিয়ামের 11 এর যখন সোডিয়াম 11 এর কনফিগারেশন দেখাবা তখন তুমি দেখবা না যে তার আউটার মোস্টে কয়টা ইলেকট্রন আছে তার আউটার মোস্টে 1 ইলেকট্রন তাহলে সে 1 ইলেকট্রন রিমুভ করবে কারো আউটার মোস্টে 2 ইলেকট্রন সে 2 ইলেকট্রন রিমুভ করবে সোডিয়াম 1 ইলেকট্রন রিমুভ করবে এন্ড সোডিয়াম প্লাস আয়ন ফর্ম করবে এইটাই হচ্ছে আমার টার্গেট ক্যাটায়ন এটাই হচ্ছে আমার টার্গেট ক্যাটায়ন দ্যাটস অল মানে এটা ক্যাটায়নের ফরমেশন হয়ে গেল ক্যাটায়ন ফর্ম করলা তুমি তুমি ক্যাটায়ন ফর্ম করলা ঠিক আছে ক্যাটায়ন ফর্ম করলা ক্যাটায়ন ফর্ম করার পরে সেকেন্ড কাজ হবে ফরমেশন অফ অ্যানায়ন এবার কি ফর্ম করতেছ অ্যানায়ন ফর্ম করবা ক্যাটায়ন ফর্ম করা হয়ে গেছে এবার অ্যানায়ন তাহলে এটা তো ক্যাটায়ন ফর্ম করবে আর ক্লোরিন অ্যানায়ন ফর্ম করবে তাহলে ক্লোরিনের কনফিগারেশন দেখাবা ক্লোরিনের কনফিগারেশন কি হবে 1s2 2s2 2p6 3s2 3p5 ক্লোরিনের কনফিগারেশন দেখানো শেষ এইবার তুমি জানবা যে ক্লোরিন কি করবে 1 ইলেকট্রন রিসিভ করবে 1 ইলেকট্রন রিসিভ করে কি হবে সিএল মাইনাস হবে তার মানে ক্যাটায়ন ফর্ম করলা অ্যানায়নও ফর্ম করলা ক্যাটায়ন ফর্মেশন দেখালা অ্যানায়নের ফর্মেশন দেখালা এন্ড থার্ড পার্ট কি থার্ড পার্ট কি তারপরে শেষ হচ্ছে গিয়ে ফরমেশন অফ সোডিয়াম ক্লোরাইড এরপরে শেষ পার্ট হবে ফরমেশন অফ সোডিয়াম ক্লোরাইড বা ফরমেশন অফ আয়নিক কম্পাউন্ড সেটা কিভাবে দেখাবা সোডিয়াম প্লাস প্লাস ক্লোরিন মাইনাস টুগেদার কি হবে সোডিয়াম ক্লোরাইড টুগেদার কি হবে সোডিয়াম ক্লোরাইড এভাবে তুমি সোডিয়াম ক্লোরাইডের ফরমেশনটা দেখাবা এইভাবে সোডিয়াম ক্লোরাইডের ফরমেশন যেমনি দেখাবা ঠিক একই রকম ভাবে ঠিক সেম বা সিমিলারলি সিমিলার কাজটা তোমরা ধরো ম্যাগনেসিয়াম অক্সাইড ডেটা দেখাইতে চাইতেছো সেম কাজটা তোমরা যদি ম্যাগনেসিয়াম অক্সাইডের দেখাইতে চাইতেছো তাহলে আমি রাইট সাইডে নিচ্ছি রাইট সাইড নিচ্ছি তাহলে আমাকে যখন এটা ম্যাগনেসিয়াম অক্সাইডটা দেখাইতে হবে সাপোজ তাহলে সেখানে ওয়ান নম্বরে আমি কি করব ফরমেশন অফ ক্যাটায়ন মানে কি তার মানে ম্যাগনেসিয়াম আয়ন ফর্ম করব তাহলে আমি ম্যাগনেসিয়ামের কনফিগারেশন দেখাবো ম্যাগনেসিয়াম 12 1s2 2s2 2p6 3s2 ঠিক না দেখো সোডিয়াম বললে সোডিয়ামেরটা দেখাবো ম্যাগনেসিয়াম বললে ম্যাগনেসিয়ামেরটাই শো করব ম্যাগনেসিয়াম শো করার পরে আমরা কি দেখতে পাচ্ছি না যে ম্যাগনেসিয়ামের আউটার শেলে কত ইলেকট্রন 2 ইলেকট্রন ম্যাগনেসিয়ামের আউটার শেলে 2 আমি ন্যাচারালি বুঝবো তাহলে ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ছেড়ে 2 প্লাস আয়ন ফর্ম করবে ঠিক কি না তাহলে সোডিয়াম বললে দিস সাইড ম্যাগনেসিয়াম বললে দ্যাট সাইড ক্লোরিন বললে দিস সাইড অক্সিজেন বললে দ্যাট সাইড ঠিক কি না সিমিলার ব্যাপার এবার আসো ম্যাগনেসিয়াম বললে ম্যাগনেসিয়ামের কনফিগারেশন 1s2 ইয়াস অক্সিজেন বলে অক্সিজেনের 1s2 2s2 2p4 1s2 2s2 2p4 অক্সিজেন কি করবে 2 ইলেকট্রন অ্যাকসেপ্ট করবে পরে অক্সিজেন কি হবে 2 মাইনাস হবে তাহলে দিস অ্যানায়ন পার্ট দ্যাট অ্যানায়ন পার্ট এবং থার্ড কি থার্ড পার্ট কি ম্যাগনেসিয়াম অক্সাইড ফর্ম করবে কার কার মধ্যে হবে ম্যাগনেসিয়াম 2 প্লাস অক্সিজেন হবে 2 মাইনাস টুগেদার কি হবে ম্যাগনেসিয়াম অক্সাইড টুগেদার হবে ম্যাগনেসিয়াম অক্সাইড তার মানে কি দাঁড়ালো এইভাবে করে তোমাকে আমি বললাম যে ক্যালসিয়াম ক্লোরাইড দেখাও ক্যালসিয়াম ক্লোরাইড ক্যালসিয়াম ক্লোরাইড এটা দিয়ে শেষ করব ক্যালসিয়াম ক্লোরাইড এবার কাটা করতেছো ক্যালসিয়াম ক্লোরাইড সোডিয়াম ক্লোরাইড করলা ম্যাগনেসিয়াম অক্সাইড করলা এবার ক্যালসিয়াম ক্লোরাইড সাপোজ ক্যালসিয়াম ক্লোরাইড আমি রাইট সাইড ক্যান্সেল করব কারণ এটা তো আমার স্ট্যান্ডার্ড এটা তো আমার স্ট্যান্ডার্ডটা আমি রাইট সাইড ক্যান্সেল করব রাইট সাইড মুছে দিব রাইট সাইড ক্লিন করব রাইট সাইড ক্লিন করব আমার টার্গেট কি এবার ক্যালসিয়াম ক্লোরাইড
ক্যালসিয়াম ক্লোরাইড, তাহলে আমি ফার্স্ট পার্টে ক্যালসিয়াম কত 20, ক্যালসিয়াম 20 এর কনফিগারেশন কি, ক্যালসিয়াম 20 এর কনফিগারেশন দিব 1H2 2H2 2P6 CH2 CP6 4S2, ঠিক না? এন্ড তার লাস্টে কি 4S2, তার মানে ক্যালসিয়াম কি করতেছে, ক্যালসিয়াম 2 প্লাস করবে, 2 ইলেকট্রন ডোনেট করবে, এই যে দিস ওয়ান দ্যাট ওয়ান। নাম্বার 2 কে ক্লোরিন, তাহলে কি দিস টাইপ, ঠিক না, দিস টাইপ, তার মানে ক্লোরিন 17, 1S2, 2S2, 2P6, CH2, CP5, তাহলে ক্লোরিনের অ্যাটিটিউড কি, ক্লোরিন 1 ইলেকট্রন নিয়ে কি হয় ক্লোরাইড, 1 ইলেকট্রন নিয়ে কি হয় ক্লোরাইড, তাহলে দিস ওয়ান দ্যাট ওয়ান, দিস টু টু দ্যাট টু। কিন্তু এবার থার্ড পার্ট, তাহলে এইবার ওয়ান সাইডে কি ক্যালসিয়াম 2 প্লাস, ওয়ান সাইডে কি ক্যালসিয়াম 2 প্লাস, আরেক সাইডে হলো সিএল মাইনাস, এক সাইডে ক্যালসিয়াম 2 প্লাস, আরেকটা হচ্ছে গিয়ে সিএল মাইনাস। কিন্তু একটা ক্যালসিয়ামের জন্য কি একটা ক্লোরাইড এনাফ, নো, তাহলে কয়টা লাগবে, 2, ঠিক কিনা? তাহলে তুমি এইটা একটাই বানাবা, তারপরে 2 লাগলে 2 নিবা, 3 লাগলে 3 নিবা, মানে 2 জলে 2 মানে দুইবার দেখাইতে হবে এমন না, ঠিক আছে? তাহলে ক্যালসিয়াম আর ক্লোরিন মিলে কি হবে তখন, ক্যালসিয়াম ক্লোরাইড, বাস হয়ে গেল তোমার ক্যালসিয়াম ক্লোরাইড। তোমরা যদি এই কোশ্চেন আসবেই, এই কোশ্চেন এভরি ইয়ার আসে, এই কোশ্চেন অলমোস্ট এভরি ইয়ারে আসে, এভরি ইয়ারে বোর্ড কোশ্চেনের এভরি ইয়ার আয়নিক কম্পাউন্ডের কোনো না কোনো আয়নিক কম্পাউন্ডের ফরমেশন আসে, ইচ এন্ড এভরি ইয়ার কোনো না কোনো আয়নিক কম্পাউন্ডের ফরমেশন আসে। সোডিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম ক্লোরাইড দিয়ে দেখালা, এন্ড তোমরা জানো যে একটা টিচার এই জিনিসটা দেখলে সে তো এখানে নাম্বারটা বসায় দিবে, বিকজ এটা দিস ইজ দা মেইন, যেটা মেইন পার্ট অফ দা আনসার। টিচার যখন দেখবে যে একটা স্টুডেন্ট দিস ওয়েতে রিপ্রেজেন্ট করতেছে, তাকে কিভাবে সি আউট অফ কি না দিয়ে পারবে, হি অর শি ডিজার্ভ সি, অ্যান্ড টিচার খুবই কমফোর্টেবলি খুব হ্যাপিলি এই কাজটা করবে যখন সে দেখবে যে দিস টাইপ অফ প্রেজেন্টেশন ওভার দ্য এক্সাম শিট, ওভার দ্য কপি দিস টাইপ অফ ইয়ে। কিন্তু তুমি শুধু এইটুক বললে ব্যাপারটা মনে হবে যেন ছাড়া ছাড়া, এর আগে নাই কিছু, পরে নাই কিছু, তখন ওই কথাগুলো লিখবা, দেখাবা এটা। অ্যান্ড এইভাবে ইয়েস স্যার, এখানে রাইট সাইডে দুই নাম্বারটাতে স্যার আমি একটু প্রবলেম আছে, আমি দুই নাম্বারটা বুঝতে না, এটা তো লেফট এর দুই নাম্বার আর রাইট এর দুই নাম্বারটা একই স্যার, এখানে ক্লোরিন স্যার 17, এখানে আবার স্যার ক্লোরিন প্লাস একটি ইলেকট্রন দিয়েছে, মানে এটা কিভাবে হলো স্যার, যে উপরে যেরকম স্যার ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন মানে স্যার ছাড়ছে, ও হ্যাঁ, মানে তুমি এটা বলতে চাচ্ছো যে এটা আউটার শেলে 2 ইলেকট্রন আছে, ওই হিসেবে আমরা বুঝে গেছি যে সে 2 ইলেকট্রন ছাড়বে, আর এর আউটার শেলে 7 ইলেকট্রন আছে, তাইলে বোঝা যাবে যে সে 1 ইলেকট্রন অ্যাকসেপ্ট করবে, 7 আর 1 এ 8, মানে স্যার এখানে 8 মাইনাস 7 1, ওভাবে আমরা করলাম জিনিসটা, হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে সিস্টেমটা x অর 8 মাইনাস x 1 2 3 হইলে x ডোনেট করবে, জি স্যার, ঠিক আছে, তারপরে 7 6 5 এর আবার অ্যাকসেপ্ট করবে, a 1 a 2 a 3 ব্যাস, জি স্যার, 7 হলে 1 অ্যাকসেপ্ট, 7 হলে 1 অ্যাকসেপ্ট, 6 হলে 2 অ্যাকসেপ্ট, 5 হলে 3 অ্যাকসেপ্ট, আবার 1 হলে ডোনেট, 2 হলে ডোনেট, 3 হলে ডোনেট, কিন্তু মাঝখানে যে 4 আছে এটা ডোনেটও না অ্যাকসেপ্টও না, এটা শেয়ার, হ্যাঁ জি স্যার, ওকে, সো আই থিংক ইউ গট দা ক্লাসেস প্রপারলি, ক্লাসটা প্রপারলি বুঝতে পারছো কিনা সবাই বলো, জি স্যার, জি স্যার, ইয়েস স্যার, মানে ইউ নো যে একেবারে একটা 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 পলিশ ক্লাস, মানে একেবারে হচ্ছে গিয়ে তোমাকে ধরো এরকম যে একটা খামে করে ধরো এই ক্লাসটা দিয়ে দিলাম, মানে খামে করে একটা খাম তৈরি হইছে, সেটা দিয়ে সেটার ভিতরে ক্লাসটা দিয়ে দিলাম, এই নাও তোমার কাজ, ক্লাসটা তুমি বুঝে নাও, মানে এমন আর কি, ঠিক আছে, তো প্যাকেট করে দিয়ে দিছি, নাও এই যে তোমার ক্লাস,
তাহলে আজকের ক্লাসের একদম ফার্স্ট ক্লাস দেখো, আমরা ফার্স্টেই জানলাম কেমিক্যাল বন্ডের কনসেপ্টটা নিলাম ফার্স্টে, তারপরে ক্লাসিফিকেশন জানলাম, এরপরে আয়নিক বন্ড কি সেটা জানলাম, কিভাবে ফর্ম করে তা জানলাম, এন্ড পরবর্তী আয়নিক কম্পাউন্ডগুলো কিভাবে টেবিল করে বানিয়ে দিলাম, দেখো এন্ড এটা অনেক দিন মনে থাকবে তোমার। এন্ড তারপরে আমরা আয়নিক কম্পাউন্ডের ফরমেশন দেখালাম এক্সাম্পল দিয়ে। এখন এখানে তোমাকে যে কোনো এক্সাম্পল দিলে তুমি ঠিক এই ফরম্যাটের মধ্যে ফেলে দিবা, ঠিক কি না? তুমি তো এই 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 ফর্ম এই সিস্টেমের মধ্যে ফেলে দিবা। তোমার দরকার ক্যাটায়ন, দেখবা কে কোনটা ক্যাটায়ন, তোমার দরকার অ্যানায়ন কোনটা অ্যানায়ন, এন্ড ফাইনালি কম্পাউন্ডটা ফর্ম করবা। আন্ডারস্টুড? Yes sir. আচ্ছা। Yes sir. তবে তোমরা হয়তো ভাবতে পারো যে স্যার যদি ক্যালসিয়াম সালফেটের ফরমেশন দেয় তাহলে কিভাবে করব? তোমরা আমার ক্লাস শেষে যাইয়া হয়তো এটা চিন্তা করতা, হয়তো এখন মাথায় আসে নাই যে স্যার তো সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে, খুবই তো ভালো কথা, কিন্তু ক্যালসিয়াম সালফেট কেমনে দেখাবো? আমি তোমাদেরকে বলি ক্যালসিয়াম সালফেট এগুলা কি মাল্টি এলিমেন্ট না, মাল্টি এলিমেন্ট না, এগুলা কি মাল্টি এলিমেন্ট? মানে কি ক্যালসিয়াম আছে, সালফার আছে, অক্সিজেন আছে, মাল্টি না? মাল্টি কোনো সময় দিবে না তোমাদের, মাল্টি কখনো ফরমেশন দিবে না, মাল্টি কখনোই ফরমেশন দিবে না। তুমি শুধু জানবা যে ওগুলো আয়নিক কম্পাউন্ড, দ্যাটস অল। তুমি শুধু জানবা ওগুলো আয়নিক কম্পাউন্ড, দ্যাটস অল, ওগুলো কখনোই ফরমেশন দিবে না। ফরমেশন সবসময় দিবে কি টু এলিমেন্টের মধ্যে, ফরমেশন দিবে কিসের মধ্যে, টু এলিমেন্টের মধ্যে, অর্থাৎ মেটাল নন মেটালের মধ্যে দিবে, মেটাল নন মেটালের মধ্যে দিবে, টু এলিমেন্টের মধ্যে দিবে। মাল্টি এলিমেন্ট গুলা শুধু জানবা যে এগুলো আয়নিক কম্পাউন্ড, এদেরকে এদের ফরমেশন তোমাকে দিবে না। গট ইট? Yes sir. কারণ যেগুলো মাল্টি এলিমেন্ট থাকে সেখানে মাল্টি টাইপ বন্ড থাকে, যেগুলোতে মাল্টি এলিমেন্ট থাকে সেখানে মাল্টি টাইপ বন্ড থাকে, সেখানে শুধু আয়নিক বন্ড থাকে এমন না। এগুলো আমরা হায়ার স্টাডিতে যা জানতে পারবো। আমরা এখন লিমিটেড কি, আমাদের লিমিটেশন হলো আমরা শুধু রিকগনাইজ করতে পারবো, আমরা শুধু রিকগনাইজ করতে পারবো যে এটা আয়নিক কম্পাউন্ড, কিন্তু এটা ফরমেশন আমরা বলতে বলবো না, কারণ এটার মধ্যে মাল্টি টাইপ বন্ড আছে। এটার মধ্যে কি আছে, মাল্টি টাইপ বন্ড আছে, কিন্তু মাল্টি টাইপ হইলেও তার অ্যাটিটিউডটা আয়নিক বন্ডের, তার অ্যাটিটিউডটা হচ্ছে আয়নিক বন্ডের, তার বিহেভিয়ার হচ্ছে আয়নিক কম্পাউন্ডের। আন্ডারস্টুড? তাহলে তোমরা শুধু এক্সাম্পল হিসেবে আমার ওই টেবিলের কোন এক্সাম্পল গুলো করবা যেগুলোর সাথে কি আছে, টু এলিমেন্ট আছে শুধু, মাল্টি টাইপ যেগুলো ছিল সালফেট নাইট্রেটের ওইগুলো করতে হবে না। গট ইট? তাহলে তোমরা নিজেরাও ওই টেবিল থেকে নিয়ে নিয়ে তোমরা নিজেরা, আমি চিন্তা করে দিলাম, নিজেরা আরো দুই একটা করো, করে প্র্যাকটিসটাকে ইয়ে করো, মানে নিজের স্বার্থে বাড়াও। আমরা নেক্সট ক্লাসে আবার নেক্সট কোনো টপিক নিয়ে আসতেছি। আল্লাহ হাফেজ।